ওহো, দেখো কতগুলো কালারফুল টয়। চলো চলো চলো, আমরা এগুলোকে আজকে রিভিউ করব। এন্ড কত হুইলস এর এই টয়স গুলোকে, এগুলো আমরা বলবো। তো এটা দেখো একটা 4 হুইলস এর স্কুল বাস, পিঙ্কিশ কালারের এন্ড ব্লু কালারের। ওয়াও, এটাকে রেখে দিলাম। এবারে নিলাম আমরা জিপ গাড়ি। তবে জিপ গাড়িতে দেখো উপরের কিছু পোর্শন খুলে টুলে চলে গেছে, কোন দিকে চলে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। চলো চলো চলো, রেখে দিই। এরপরে নিয়ে নেব ট্রেন। ওয়াও, 3টে বগির ট্রেন। ওয়াও, নাইস ট্রেন। এন্ড নেক্সট নিয়ে নেব ইয়েলো কালারের বাইক, 2 হুইলস এর স্পাইডারম্যান স্পিড বাইক। ওয়াও, ড্রুম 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 ড্রুম। এবারে আমরা নিয়ে নিচ্ছি 4 হুইলস এর ইয়েলো এন্ড ব্ল্যাক কালারের ডিগার। ওয়াও, নাইস ডিগার। চলো চলো চলো, এটাকে রেখে দিই। নেক্সট নিয়ে নিচ্ছি টয় ট্রেন। ওয়াও, ব্লু এন্ড হোয়াইট কালারের টয় ট্রেন। ওয়াও, এটাকে রেখে দিই। নেক্সট নিয়ে নিচ্ছি অরেঞ্জ এন্ড ব্ল্যাক কালারের একটা কনস্ট্রাকশন ট্রাক, 4 হুইলস এর। ওয়াও, এবারে নিয়ে নিচ্ছি সিএনজি অটো রিক্সা মিনি, 3 হুইলস এর। এবারে নিয়ে নিচ্ছি আমরা একটা, এটা হচ্ছে একটা ওয়াও, নাইস।